নমস্কার বন্ধুরা, আমি মানসী ব্যানার্জি চলে এসেছি আপনাদের কাছে আমার সাথে চ্যানেলে। আপনাদেরকে নিয়ে যাব আমার রান্নাঘরে। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে টুনা মাছের তাওয়া ফ্রাই। তো আজকে আমি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, চলুন যে কি কি রেসিপি দিয়ে আমি কি মশলা দিয়ে এটাকে আমি ম্যারিনেট করছি, কতক্ষণ আমার টাইম লাগছে ভাজতে, বা তাওয়াতে আমি কিভাবে ইজিলি এটা কুক করতে পারছি, সমস্তটাই আপনাদের সামনে আমি দেখাবো এবং আপনাদেরকে নিয়ে চলবো আমার রান্নাঘরে। ওকে, তো আসুন। ফার্স্টে আমি করেছি জিঞ্জার অ্যান্ড গ্রিন চিলি পেস্ট। পেস্ট বলতেও খুব যে পেস্ট তাও নয়, মোটামুটি এরকম থাকবে। একটুখানি ক্রাশিং বলতে পারেন, ভালো করে ক্রাশ করে নিয়ে মোটামুটি 1/2 স্পুন দিলাম। এরপরে আমি এতে দেব একটু হলুদ গুঁড়ো, এরপরে দেব রেড চিলি পাউডার, এরপরে দেব ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার একটু বেশি পরিমাণে দেব, কেন কি ধনিয়া পাউডারটা এতে খুব ভালো এসেন্স বা ফ্লেভার দুটোই খুব ভালো দেয়, স্বাদও খুব ভালো হয়। আর এতে দেব আর একটু গরম মশলা। গরম মশলাটা বাজারের গরম মশলা, কেনা কোনো ভালো কোম্পানির গরম মশলা নিয়ে নেবেন, মিক্স গরম মশলা। এটা খুব ভালো লাগে তাওয়া ফ্রাইয়ে গরম মশলার ফ্লেভারটা। আর নিয়ে নেব একটু হোয়াইট অয়েল, 2 স্পুন হোয়াইট অয়েল। হোয়াইট অয়েল, আর এর সাথে অবশ্যই সল্টটা আপনার টেস্ট অনুসারে, কারোর সল্টের পরিমাণ একটু বেশি, কারোর সল্টের পরিমাণ একটু কম। মেজারমেন্টে খাওয়ার হিসেব থাকে, নিজের শারীরিক হিসাব হিসাবে এটাকে সল্টটাকে ব্যবহার করবেন। আর এটাকে খুব ভালো করে মাখাতে হবে। তবে হ্যাঁ, যে কোনো ম্যারিনেশনে আমরা যেমন ভিনিগার অথবা লেমন জুস অথবা দই দিয়ে থাকি, এখানে সেটা দেবার কোনো প্রয়োজন হবে না। কারণ কি এখানে টুনা, হ্যাঁ, তো যেটা বলছিলাম, আমি 2 ঘন্টা রেস্ট পিরিয়ডে রাখতে হবে। তো আমার এটা ম্যারিনেশন হয়ে গেছে 2 ঘন্টা। আমি তাওয়া হিট করতে দিয়ে দিয়েছি। তাওয়াটা একটু প্রিহিট হলে পরে আমি এতে অয়েল ব্রাশ করে নেব। অয়েল ব্রাশ এই জন্যে করবো, এতে খুব বেশি তেল পরিমাণে দেওয়ার কোনো দরকার নেই, অল্প একটু ব্রাশ করে নিলেই এটা একদম ওই এতেই অল্প অল্পভাবে হতে থাকবে। এটা বারবারভাবে আস্তে আস্তে তারপরে তেলটাকে ওর সাথে দিতে হবে, যখন সাইডে একটু করে ভাজা হয়ে আসবে। কড়াই এটা তাওয়াটা হিট হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলিকে এখানে সাজিয়ে দেব। একটু সময় লাগবে তাওয়াতে, কারণ কি এটা খুব কম হিটে আস্তে আস্তে এটাকে আপনার সেঁকতে হবে। যার কারণের জন্যে একটা লাভ হবে আপনার, যেমন টাইমটা একটু বেশি লাগবে, তেমনি কি আপনার তেলটা কম ইউজ হবে। সেটা আপনার হেলথের জন্যও খুব ভালো এবং সব দিক থেকে আপনার তেলেরও বাঁচত হবে, প্লাস আপনার হেলথেরও বাঁচত হবে। তো একটু টাইম আপনার লাগবে, সামান্য, তাও খুব বেশি নয়। একটু বারবার করে এটাকে হালকা হালকা করে অয়েল ব্রাশ করতে হবে। আর মাঝে মাঝে আমি ফার্স্ট টাইম যেহেতু তাওয়াটা ফার্স্ট হিটেড করার জন্য আমি একটু হাই দিয়েছিলাম, এবার যেহেতু আমার দেখা যাচ্ছে কি ভালো মতন হিট হয়ে গেছে, এটা ধরে নিয়েছে তলাটা, তো আমি সেই ক্ষেত্রে এখন এটাকে আস্তে আস্তে কমিয়ে দেবো।
এবার এটা কম হিটে খুব আস্তে আস্তে এটা হতে থাকবে। অলরেডি দেখুন যেই আমি তাওয়ার মধ্যে, গরম তাওয়ার মধ্যে দিয়েছি, দেখবেন একটা সুন্দর ম্যারিনেশন হয়েছে। সেই সঙ্গে টুনা মাছের যে একটা নিজের এক্সক্লুসিভ নিজের একটা গন্ধ আছে, সেই গন্ধটার সাথে ম্যারিনেশন হয়ে একটা অপূর্ব গন্ধ আসে, যেটা কি খুবই ভালো লাগে। যখন আপনারা করবেন তখন আপনারা এটা সত্যি রিয়েলাইজ করবেন যে সত্যিকারের এই টুনা মাছটা কত অদ্ভুত আর কত তাড়াতাড়ি এটা আপনার প্রিপারেশনটা হয়ে যাবে, আর খুব হেলদি। সব থেকে বড় কথা হলো বর্তমান পরিস্থিতিতে আমাদের হেলথের কথা ভেবে আমাদেরকে কুকিংটা করতে হয়। কারণ কি, কুকিংয়ে যদি আমরা হেলথের কেয়ার না রাখি, সেটা হলে আমরা তখন সত্যি খুবই বিপজ্জনক অবস্থায় পৌঁছে যায়। তো আমাদেরকে সবসময় কেয়ার করা উচিত যে কোন জিনিসটা খেলে আমাদের হেলথের, আমরা ঠিক থাকবো হেলথের দিক থেকে। হ্যাঁ, এটা সত্যি কথা যে আমাদের পশ্চিমবঙ্গে সব জায়গায় টুনা ফিশটা পাওয়া যায় না, আর কলকাতাতে নিশ্চয়ই পাবেন। কলকাতার যারা বাসিন্দা থাকে, হ্যাঁ, আমার যেখানে আমার শহর, আমার কলকাতার আউটস্কার্টে আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে, তো সেখানে আপনার এই ইয়েটা ঠিকঠাক টুনা মাছটা পাওয়া যায় না। সেখানে সামুদ্রিক মাছ পাওয়া যায় না বলবো না, যায়, কিন্তু টুনাটা এখনো পর্যন্ত যায়নি, কখনো দেখিনি। তো আপনারা চিন্তা নেই, বাঙালি ভ্রমণপ্রিয় মানুষ, যখন খুশি ওরা বেরিয়ে পড়ে, টুনা মাছের অভাব হবে না খাবার। যখন আসবেন কখনো হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, বম্বে, কতই না জায়গা আমরা বাঙালিরা সমুদ্র তীরবর্তী অঞ্চলে ঘুরতে যাই, সেখানে গিয়ে পেয়ে যাবেন। চাল একবার বলবেন হোটেলে গিয়ে টুনা ফিশ ফ্রাই খাবো, কি টুনা মাছ রোস্ট খাবো, কি তন্দুরি খাবো, এভরিথিং, টুনা মাছের কারি খাবো, তো দেখবেন সত্যিই খেয়ে টুনা মাছটা খুবই ভালো। আমি প্রথম খেয়েছিলাম অনেক বছর আগে বম্বেতে, যখন আমি থাকতাম। এখন আবার অনেক বছর পরে যখন আমি হায়দ্রাবাদে এসেছি, তো এখন আবার এই টুনা মাছটাই ফেভার করি। টুনা মাছটা বিদেশেও খুব চলে, ওরা খুব খায়, স্যান্ডউইচ করে খায়, বিভিন্নভাবে খায়। দেখবেন যখন এটা ভাজা হয়ে আসবে, এমন একটা, যেমন আমাদের ভেটকি মাছের একদম সুন্দর পাতলা পাতলা প্লেট হয়ে যায় না, সেগুলোই এটাও মধ্যেও ঠিক পাতলা পাতলা একটা পিস ভেতর থেকে আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর একটা গন্ধ আসছে বন্ধুরা, কিন্তু আপনাদেরকে মিস করছি যে গন্ধটা আমি দিতে পারছি না, সরি। তো দেখবেন যখন আপনারা নিজেরা কুকিং করবেন তখন মিস করবেন, আপনি ভাববেন যে আমি সেই এই গন্ধটার কথাই বলেছিলাম, যেটা কি খুবই খুবই সুন্দর একটা। আমার ফ্যামিলিতে প্রত্যেকে এই টুনা মাছটা খেতে ভালোবাসে, আরও বেশি এখন প্রেজেন্টলি এটা প্রেফার করি বর্তমানে, কেন কি হেলথের ব্যাপারে চিন্তা করি। যে কোনো মাছ ভাজা খেতে গেলে প্রচুর পরিমাণে তেল দিতে হয়। অ্যাকচুয়ালি আমরা বাঙালিরা মাছ তো খুব ভেজেই খাই, সবই কাঁচা মাছের একমাত্র খুবই কম করি, ইলিশ করি, পাবদা করি, ট্যাংরা করি, কিছু কিছু জিনিস করি যেগুলো পাতুরিতে দিই, বা পাতুরি বা ভাপা যেগুলো করি সেগুলোতে একটু কম ভাজা, আমরা ভাজিই না বলতে গেলে চলে। হ্যাঁ, কিন্তু বেশিরভাগই আমরা ভেজেই ঝোল করি। ভেজে ঝোল করা মানে দুবার ধরুন ওটার মধ্যে একবার ভাজা হয়, আবার একবার ঝোল হয়, তো অনেকটাই ওর মধ্যে গুণের মাপটা অনেকটাই কমে যায়। আস্তে আস্তে এগুলোকে ভাজা করতে হবে। চাইলে আপনি একটু পাতলাও পিস করে নিতে পারেন, আমি পিসগুলো একটু মোটাই রেখেছি, কারণ আমি কোনো কিছুই একটু পিস বড়ই রাখি।
এখানে অ্যাকচুয়ালি কি জানেন তো, তেলেঙ্গানাতে ফিশের একটু পিস ওরা ছোট করে কাটে, তো আমি ওই জন্য আগে থেকে ওদেরকে বলতেই থাকি যে একটু বড় করে কাটবেন, কেন কি অত পাতলা পিস করলে তখন আমাদের প্রিপারেশনে ওরা তো ডাইরেক্ট অত ভেজে মাছের প্রিপারেশন করে না, আমরা তো ভাজি আবার করি, ঝোলে দিই, তো তখন আরও পিসটা ছোট হয়ে যায়, অসুবিধেও হয়, ভেঙেও যায়। কত সুন্দর কালারটা এসছে, আর সাথে সাথে এটা একদম সফট নরম হয়ে গেছে, ঠিক আছে। এই পিছন দিকে এই পাশের পিসটা দেখতে একটু পুরো সাইড সাইড করে কেটে যাবে, আর সুন্দরভাবে একদম সময় বলতে যে বললাম সময় লাগবে, তবে এমন কিছু নয় যে খুব বেশি সময় লাগবে, যে না আপনার আধা ঘন্টা করে এটাকে করতে হবে, 15 মিনিট করলেই যথেষ্ট। কিন্তু এটাকে বারবার নাড়তে থাকতে হবে, মানে বারবার আপনাকে উল্টাতে হবে, একবার করে এক দিকটা করে আবার আরেক দিকটা করে, চারিদিকটা তাহলে সমানভাবে ভাজা হবে, মানে রোস্ট হবে আর কি, যেটা খুব অল্প তেলে যেটা শেখা হবে। এবং পিসগুলো কীরকম এসেছে দেখছেন তো, খুব সুন্দর কালারটা উঠেছে। ঠিক আছে, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, রোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আমার গ্যাস বন্ধ করবো, হয়ে গেল। এটাকে প্লেটে সাজিয়ে পরিবেশন করব। তো চলুন বন্ধুরা, এটাকে আমি একটু পরিবেশন করে দিই। দারুণ অপূর্ব স্বাদ হবে খেতে, আপনারা একবার খেয়ে দেখবেন। টুনা ফিশ, টুনা তাওয়া রোস্ট, খুবই সুন্দর, অপূর্ব। খুব শিগগিরই আমি আবার একটা নেক্সট রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। নিশ্চয়ই রেসিপিটা হেলদি হবে, সুস্বাদু হবে এবং আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন। পছন্দ হলে আপনারা আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, সঙ্গে থাকবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভাবে এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ।